Assalamu alaikum viewers, this is Roshan Reza. Welcome back to my channel Roshan's Cooking. আজকে করছি খুব জনপ্রিয় একটি আইটেম, সেটি হচ্ছে তন্দুরি চিকেন। এই আইটেমটি অতিথি আপ্যায়নে বা বাড়িতে ছোট বা বড় সবার কাছেই সমানভাবে জনপ্রিয়। আর এই মুখরোচক খাবারটি খুব কম সময়ে এবং কম ঝামেলায় বানিয়ে ফেলা যায়, এটিও আমার মনে হয় এর জনপ্রিয়তার অন্যতম কারণ। এখন তো বাজারে রেডিমিক্স তন্দুরি মশলা কিনতে পাওয়া যায়, এতে করে এটি বানানো আরও সহজ হয়েছে। আমি আজকে রেডিমেড মশলার সাথে আরও কিছু উপকরণ ব্যবহার করেছি, আর এই রেসিপিটি ফলো করে আপনার তন্দুরি চিকেন হয়ে উঠতে পারে সবার থেকে আলাদা এবং আরও বেশি মজাদার। তবে চলুন না কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নিই। তন্দুরি চিকেনের জন্য আমি আজকে নিয়েছি 500 গ্রাম চিকেন লেগ। তবে আপনারা চিকেনের যে কোনো পিস দিয়ে এই তন্দুরি চিকেনটি করতে পারেন। চিকেনের পিসগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, আর ভালোভাবে ধুয়ে এবং খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। চিকেনগুলোতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ স্মোকড পাপরিকা। এই স্মোকড পাপরিকাটা ব্যবহার করলে একটু স্মোকি ফ্লেভার আসে, তবে যাদের কাছে স্মোকড পাপরিকা নেই তারা রেগুলার পাপরিকা ব্যবহার করবেন। এবার দিচ্ছি 1/4 কাপ টক দই। টক দইয়ে এক্সট্রা পানি থাকলে পানিটাকে একটু ঝরিয়ে নেবেন। এই টক দইটাই কিন্তু চিকেনটাকে সফট এবং জুসি রাখবে। এবার দিচ্ছি 1 চা চামচ কাসুরি মেথি। এটি ইচ্ছা করলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার অনুরোধ আপনারা এটি দিয়ে একবার ট্রাই করে দেখবেন, স্বাদে অবশ্যই ভিন্নতা পাবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মাস্টার্ড সস, এর পরিবর্তে হলুদ সরিষাটাও বেটে দেওয়া যায়। এবার আমি দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা রেডি মিক্স তন্দুরি মশলা 2 টেবিল চামচ। আমি শানেরটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। তন্দুরি মশলাতে যথেষ্ট পরিমাণ লবণ দেওয়া থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার সব মশলা দিয়ে চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা বিষয় লক্ষ্য করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু এখানে কোনো আলাদা মরিচ ব্যবহার করিনি। এর কারণ হচ্ছে তন্দুরি মশলাতে এমনিতেই বেশ একটু ঝাল থাকে, তবে যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। মাখানো হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা এখানে যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। মশলাটা চিকেনের গায়ে যাতে খুব ভালোভাবে লাগে তার জন্য তেলটা আমি পরে ব্যবহার করলাম। এরপর এটিকে ঢেকে রাখছি ম্যারিনেট হবার জন্য 1 ঘন্টা। তন্দুরি চিকেন রান্নায় আজকে আমি শেয়ার করছি সবচেয়ে সহজ এয়ার ফ্রায়ার পদ্ধতিটি। এয়ার ফ্রায়ারের ট্রেটিতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একে একে চিকেনের পিসগুলোকে আমি এয়ার ফ্রায়ারের ট্রেতে সাজিয়ে দিচ্ছি। আমার এয়ার ফ্রায়ারটা একটু বেশ বড় সাইজের। আমার এখানে 7 পিস চিকেন লেগ আছে এবং সবগুলোই কিন্তু একবারই জায়গা হয়ে যাবে। থেকে যাওয়া মশলাগুলো আমি চিকেনের পিসগুলোর উপরে দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার এয়ার ফ্রায়ারে 360 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিটের জন্য চিকেনগুলোকে ঢুকিয়ে দিলাম। বিশ মিনিট পরে চিকেনগুলোকে বের করে আমি উল্টে দিচ্ছি। 20 মিনিটেই কিন্তু চিকেনগুলো খাওয়ার মতন কুক হয়ে যায়, কিন্তু আমরা বাঙালিরা যেহেতু একটু ওভার কুক পছন্দ করি, তাই আমি এগুলোকে আরও 10 মিনিট কুক করব। তবে তার আগে আমি একটু অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি চিকেনগুলোর গায়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। 360 ডিগ্রি ফারেনহাইটে আরও 10 মিনিটের জন্য এয়ার ফ্রায়ারে কুক করে নিচ্ছি। 10 মিনিট পরে বের করে এনে আমি চিকেনগুলোর গায়ে অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। আমি সাধারণত এই পর্যায়ে বাটার বা ঘি ব্যবহার করি, তবে আজকের পুরো রান্নাটিতেই আমি অলিভ অয়েল ব্যবহার করেছি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই সেম রেসিপি ব্যবহার করে আপনারা এয়ার ফ্রায়ার ছাড়াও ওভেনে, গ্রিলে বা চুলায় যে কোনোভাবেই এই মজাদার তন্দুরি চিকেন বানিয়ে ফেলতে পারেন। তন্দুরি চিকেনের ওভেন পদ্ধতিটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং এর স্বাদের ভিন্নতাটা আপনারা এনজয় করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে চাপ দিয়ে রাখবেন। বেল বাটনটিতে চাপ দিলে অল, পার্সোনালাইজড এবং নান 3টি অপশন আসবে। আপনারা প্রথম অপশন অল চাপ দিয়ে রাখবেন, এতে করে নতুন রেসিপি আসার সাথে সাথেই নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। আমি 1 পিস চিকেন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট এবং জুসি হয়েছে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।